হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। তো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আজকে হলো ফ্রাইডে, আজকে আমার স্পেশাল ব্লগ। তো এভরি ফ্রাইডেতে আমার একটা স্পেশাল ব্লগ থাকে। তো গাইস, আমি এখন ঝর্ণার এখানে আছি আর কি, এটা ওমানে এখানে ঝর্ণাটা এখানে আছি। আপনার ওই যে ওইটা দেখতে পাইতেছেন, ওইটা এখন বদ্ধ হয়ে গেছে এবং এইটা একটা ছোট্ট ঝর্ণা। তো এটা এখন আছে, ঠিক আছে। ওইটা আগে ছিল কিন্তু এখন ওইটাতে পানি পড়ে না, এখন এটাতে পড়ে। তো গাইস, এখন আমি নিচে যাবো। নিচে বলতে গাইস, আমি এখন অনেক অনেক উঁচুতে আছি। আমি গাইস এখানে আস্তে আস্তে আমি হরণ হয়ে গেছি গা। আমার খুব খারাপ লাগতেছে গাইস। ওই যে দেখতে পারতেছেন পানি পড়তেছে, এখন আমি ওইখানে যাবো, ঠিক আছে। আসুন যাই, দেখে ওই জায়গাটা আরো অনেক সুন্দর হইতে পারে। গাইস, তো দেখতে পারতেছেন আমি এখন নামতেছি, এই যে যেখান দিয়ে নামবো এটা হলো সেই জায়গাটা। গাইস আপনারা দেখুন, এখান থেকে একটা অসাধারণ কি সুন্দর একটা সিঁড়ি দিয়ে দিছে, এখানে যাওয়ার রাস্তা দিতেছে। তো যাই, দেখুন, আসেন। I'm so scared to leave my house, so I cannot run free from this. Always being watched by you, and that's so inconsiderate. My privacy, does that exist? Probably haven't heard of it. Need to live a different life, cause lights and cameras are in it. Trying to find a silver lining. All I wanna do is avoid the violence. But you're here again, I'm losing it. There's no more screaming and silence. Get out my face, turn off the flash. I hate the fame, no more of that. Leave me alone, or I'll collapse. I need a break, don't feel the crack. You follow me, anywhere I try to be alone, I find you there. There's more to me, everywhere I try to go alone, I find you there. Yeah, yeah. You follow me, anywhere I try to be alone, I find you there. Oh. গাইস, তো অনেকখানি সামনে এসে পড়ছি। আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনে ঝর্ণা আছে। আর গাইস দেখুন কি মানে পাহাড় দিয়ে আমি নেমে যেতেছি গাইস। এখন পাহাড়টা নেমে যেতে লাগতেছে। ও গাইস, এখান থেকে পড়লে আমি শেষ। তো এখন যাইতেছি আমি পাহাড় দিয়ে ভাইয়া ভাইয়া। তো অনেকটুকু সামনে এসে পড়ছি, আসুন আরো সামনে যাই। গাইস, আমি পুরোপুরি সামনে এসে পড়লাম এখন। আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনে এই ঝর্ণাটা আছে গাইস। ঝর্ণার পানিগুলো পড়তে পড়তে এগুলোর মধ্যে এত শ্যাওলা পড়ে গেছে এবং একদম হলুদ হয়ে গেছে গাইস। দেখুন আপনারা, এই সাইডটা যেরকম হলুদ হয়ে রয়েছে, কিন্তু ওই সাইডটা একদম গ্রিন কালার হয়ে রয়েছে। আসুন এখন যাবো হইলো ওই যে লোকগুলো উঠতেছে, এখন উপরে যাবো, যাই এখন উপরে। আর আমার ফ্যামিলির লোকগুলো সব হইলো উপরে আছে, আমি এখন যাই ওই উপরে যাই। You don't like the lights, but it's camera time. Said take the picture, but you rolled your eyes. Now I'm mortified and still terrorized. Push me behind to get me from my better side. I wanna push you back, but that's all you want. Wanna rub me up, I'm holding back, trying to get me free. গাইস, এরকম রাস্তা যা বলার মতো না গাইস। দেখুন কতটুকু পাশ গাইস, আমার পাটা দেখতে পাইতেছেন। এখান থেকে আমার পা ওইখানে গেলে আমি ডাইরেক্ট নিচে যাবো। অনেকই চিকুন রাস্তা গাইস, তারপরে যাইতেছি দেখি। ও গাইস, আমার পা পিছলা যায় গাইস। তো অবশেষে আসলাম উপরে গাইস। আমার পিছনটা দেখুন, একদম গুহার মতো হয়ে রয়েছে। তো আসুন আর উপরে যাই। Push you back, but that's all you want. Wanna rub me up, I'm holding back, trying to get me framed, throw me in cuffs. Said I attacked you, that's just a false truth. No need to argue, and yeah, I've had enough. You follow me, anywhere I try to be alone, I find you there. তো গাইস, আমি একদম এখানে উপরে চলে আসলাম। আপনারা দেখতে পাইতেছেন ওখানে ঝর্ণার গাইস। আমার এই সাইডটা দেখুন, এই যে ঝর্ণাটা দেখতে পাইতেছেন, এখানে ঝর্ণা এখানে এখন নাইটা, আগে ছিল, এখন এখান থেকে পানি পড়ে না। জানি না কি কারণে পানি পড়ে না, কিন্তু এখান থেকে পানি পড়ে না গাইস। আপনার নিচটা দেখুন, এটা অনেক গভীরে গাইস, অনেক অনেক গভীরে। আর আমি এখানে উঠছি,
আমি অনেক হাঁপিয়ে গেছি গাইস। তো এর থেকে আর উপরে যাওয়ান যাবো না, শুনে দিকে আরো কিছু দেখাই আপনাদেরকে। আশা করি সকলে ভালো লাগবো। I'll find you there. তো গাইস এখন আমি এখান থেকে চলে যেতেছি, কারণ এখানে সন্ধ্যা হয়ে যেতেছে। সন্ধ্যাবেলা এখানে থাকাটা অত একটা ভালো হইব না। তো আমি এখানে যাই। আবার উপরে আমার জন্য ওয়েট করতেছে আমার এবং কলও দিয়া রয়েছে। তো আমি এখন যাইতে হইব এখানে। গাইস আইসি এখন উপরে যেভাবে উঠছি, যে এত সুন্দর করে নামতে গেছে, ততটা কষ্ট লাগতেছে তার থেকে বেশি। এরকম জায়গাতে গাইস উঠছি যে এখন আমি নামবো কোন দিক দিয়া। আমি ভুল রাস্তা দেখছি, তো আমি যাই এখন সঠিক রাস্তাতে যাই গাইস। গাইস আমি ভুল করে অন্য রাস্তা দেখেছি। আমার লগে যে ওমানি পোলাউইও আমার লগে লগে ভুল রাস্তাতে যাইতে থাকে আমার লগে লগে। তখন আমি আবার ওইখান থেকে ঘুরে আসলাম। তো এখন আমি যাই। তো এখন এই ঝর্ণা থেকে আমি চলে যাবো, এখন উপরে যাইতে হইব। তো গাইস আমি এখন যেখান দিয়ে আসছিলাম ওখান থেকে চলে যাবো গাইস। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেদিক যাইছি সেদিক দিয়ে চলে যাবো। আর এখানে প্রচন্ড বাতাস, অনেক অনেক বাতাস এখানে, অনেক শীত, মানে আমার ঠান্ডা লাগতেছে প্রচন্ড। তখন আমি উপরে যাবো, আসলে এখন উপরে যাই।